আসসালামু আলাইকুম। আমাদের সামনে এমন একটা বাইক আসছে, এটা হচ্ছে লকারের সাউন্ড প্রবলেম। তো এই তো দেখেন, সাউন্ড শুনেন। এই তো বাইকটির সাউন্ড শুনলেন। এখন যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে এক্সজস্ট ভালভের যে লকারটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সাইড গজাগজি করতেছে। আর এটা কিন্তু আমরা এখন খুলবো। এই যে দেখেন, খুলতে গেলে সহজভাবে যেটা আপনাদের খুলতে হবে, এপাশে টার্মিনেশন খুলতে হবে না, ওই সাইড থেকে হালকা একটু বাঁকা কিছু দিয়ে ধাক্কা দিলে এই পাশে পিনটা প্লাসের সাহায্য নিয়ে বের করতে হবে। আর বের করার পরে কিন্তু আস্তে করে লকারটা বের করতে হবে, যাতে করে লকারের কোনো বল যেন ওখানে না পড়ে। আর এখানে পড়ে নিচে চলে গেলে এটা কোনো প্রিমিয়ামের ভিতর গিয়ে আটকে যাবে। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, যেটাতে ফল্ট পাইলাম এখানে বিয়ারিংয়ের একটা কোণ ভেঙে কিন্তু এই যে দেখেন, ওর ভিতরের লকারের সবগুলো বলগুলো পার হয়ে গেছে। এই জন্য এই গাড়ির সাউন্ডের প্রবলেম হইতেছিল। এই যে একটু খেয়াল করেন ভালো করে। তো এই তো ছিল অবস্থা। এখন আমরা এই শুধু এক্সজস্টের লকার পাওয়া যায়। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সজস্টের লকারটা এই যে আমরা সুন্দরভাবে সেট করে দিয়েছি। সেট করে দিয়ে কমপ্লিটলি আপনাদেরকে সাউন্ড শোনাবো। আর এই বাইকটার সাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই প্রতিটা ভিডিওতে আপনারা জানাবেন যে ভাই, আমি অমুক জায়গায় বা রেগুলার আপনাদের ভিডিওগুলো দেখি। তো আমরা আপনাদের জন্যই আমরা ভিডিওগুলো তৈরি করি, যাতে আপনারা কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন। তো আমাদের উৎসাহ দিবেন। আরও নিত্য নতুন যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু আমরা কি করে দিব, আপনাদের মাঝে শেয়ার করে দিব, যাতে আপনাদের কি হয়, এই কাজগুলো কঠিন না হয়ে সহজ হয়। তো যারা আমাদের টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন এবং হচ্ছে যারা আমাদের কাস্টমার ভাই ব্রাদার আছেন, আমরা অবশ্যই আমাদের যে কাস্টমার প্রিয় ভাইগুলো আছে তাদেরকে আমরা বলি। তো গাড়িটা রেডি হয়ে গেছে, সাউন্ড শোনেন। বাইকটির সাউন্ড 100% ওকে হয়ে গেছে।